তিনটা মিঠু জন্য কোনটি পা দিব আর কোনটি মাথা দিব বুঝতেই পারতেছি না। এই অত পোলা খাওয়াবে না, সর্দি লাগবে বাচ্চারা। বলছে বাবা আমাকে সাহায্য করো না, পাচ্ছি না। কি করবে, কি কাজে সাহায্য করা লাগবে? কলা কাটবে? আবার কালকে খাইও কলা। এখন অন্য কিছু কত ফল আছে না, আপেল আছে, আঙ্গুর আছে, পেয়ারা আছে। দরজাটা বন্ধ করে দাও মা। আপেল দিব আব্বু, আপেল দিব তোমাকে। শোনো মা, দরজাটা কাটে দিও, মজা মারতে কাটে দরজাটা কাটে দিও। thank you.